হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি নতুন একটি সার্চিং ভিডিওতে। ওয়াও, দেখো বন্ধুরা, প্রথমেই আমরা একটি খালি বাস্কেট পেয়ে গেলাম। একটু সামনের দিকে এই বাস্কেট নিয়ে যাব, দেখব কি পাওয়া যায়। ওয়াও বন্ধুরা, এখানে একটি বিকেল দেখা যাচ্ছে। ওহো, চমৎকার একটি ডাবল ডেকার বাস পেয়ে গেলাম বন্ধুরা। দেখো কি অসাধারণ বাসটি, একেবারে চকমক করতেছে। চমৎকার বাসটি, আমি এটিকে নিয়ে নিব। তারপরে দেখব একটু সামনের দিকে আর কি রয়েছে। একটু সামনের দিকেই দেখো বন্ধুরা। ওয়াও ওয়াও বন্ধুরা, একটি রিক্সা দেখা যাচ্ছে। ওয়াও, একটি ডিজিটাল রিক্সা পেয়ে গেলাম। দেখো বন্ধুরা, এখানে বিনটেনের স্টিকার লাগানো রয়েছে। রয়েছে 3টি চাকা, এটি আমি রেখে দেব। তারপরে একটু সামনের দিকে যাব, আর কি আছে দেখো বন্ধুরা, এখানে রয়েছে একটি ইয়েলো কালারের একটি ওয়াও চমৎকার একটি মিক্সচার ট্রাক পেয়ে গেলাম বন্ধুরা। দেখো অসাধারণ অসাধারণ একটি মিক্সচার ট্রাক, এটি আমি নিয়ে নিব। তারপরে দেখব আর কি রয়েছে, একটু সামনে যাব। ওয়াও দেখো বন্ধুরা, একটি রেসিং কার পেয়ে গেলাম আমরা। চমৎকার একটি 4 চাকার রেসিং কার, এই কারটি আমি নিয়ে নিব। তারপরে দেখব আর কি পাওয়া যায়। একটু সামনের দিকে যাব। ওয়াও দেখো বন্ধুরা, আরো একটি কার পেয়ে গেলাম। চমৎকার, ওয়াও দেখো একটি রোবট কার। অসাধারণ অসাধারণ একটি রোবট কার পেয়ে গেলাম আমরা। এটি একটি পুলিশ রোবট কার। ফ্রেন্ডস দেখো, এই কারটি খুবই চমৎকার, আমি এটিকে নিয়ে নিব বাস্কেটে। তারপরে একটু সামনে দেখব আর কি পাওয়া যায়। দেখো ওয়াও, একটি মিনি টাইপের হেলিকপ্টার পেয়ে গেলাম বন্ধুরা। চমৎকার অসাধারণ একটি হেলিকপ্টার, 4 চাকা রয়েছে হেলিকপ্টার, একটি এই হেলিকপ্টারটি আমি রেখে দিব। তারপরে দেখব আর কি রয়েছে। ওয়াও ওয়াও বন্ধুরা, দেখো একটি টয় অ্যাম্বুলেন্স পেয়ে গেলাম। চমৎকার একটি অ্যাম্বুলেন্স, অসাধারণ অসাধারণ অ্যাম্বুলেন্সটি। এই অ্যাম্বুলেন্সটি আমি রেখে দিব বাস্কেটে। তারপর দেখো ওয়াও, চমৎকার একটি ফায়ার সার্ভিস বন্ধুরা। দেখো ওয়াও, চমৎকার অসাধারণ একটি ফায়ার সার্ভিস নিয়ে নেব এটি আমি। তারপরে দেখব আর কি রয়েছে, একটু সামনে এগিয়ে যাব। ওয়াও দেখো, এখানে রয়েছে একটি কার। ওয়াও দেখো, চমৎকার একটি কার্টুন কার পেয়ে গেলাম বন্ধুরা আমরা। চমৎকার, ওয়াও অসাধারণ অসাধারণ কারটি আমি নিয়ে নিব।